রনি ভাই এখন ফোন দিয়েছে, বলছে যে তুমি কালকে রাত্রে যোগাযোগ করো নেই। মাছ লাফাচ্ছে কি লাফানো? এই জায়গা বন্ধু পেতে আসছে, একটা বিরাট বড় ট্যাংরা আছে ওই তোমার হাতের সামনে, বেশ বড় সাইজের একটা ট্যাংরা। হ্যাঁ ওই জায়গা চলে গেল না। নিচে নামতেই তো কেমন লাগছে রে, কাদা তো কাদা, ডাইরেক্ট কাদা এটা।